হ্যালো ভিউয়ার্স, এইচডি ফান চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এইচডি ফান চ্যানেলে আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আমি শুরু করছি আমাদের আজকের এপিসোডটি হচ্ছে এমইউভি অ্যাপসটি নিয়েই। যে অ্যাপসটি আমি কালকে আপনাদের সামনে শেয়ার করেছিলাম। এই অ্যাপসটি সম্পর্কে আজ আমি আরেকটি নতুন তথ্য পেয়েছি, যেটি আপনাদেরকে আমি দেবো। এই অ্যাপসটি থেকে কিন্তু আপনারা 200 পয়েন্টেই কিন্তু Xiaomi Redmi 5টা জিতে নিতে পারেন, যেটি আমি এইমাত্র পেলাম। যে এইগুলা আপনি 200 পয়েন্ট আর্ন করতে পারলেই কিন্তু আপনারা Xiaomi Redmi 5টি জিতে নিতে পারবেন। সো ভিউয়ার্স, যদি আপনারা এই Xiaomi Redmi 5টি জিতে নিতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করুন। ভিউয়ার্স, চলুন আমরা চলে যাই আমাদের সেই আসল কথায়। ভিউয়ার্স, যে কথাটা হচ্ছে এই অ্যাপসটি থেকেই কিন্তু আপনারা সেই কাজটি করতে পারছেন। ভিউয়ার্স, এই যে এই অ্যাপসটি মুভ অ্যাপ ভিউয়ার্স, মুভ অ্যাপের ভিতরে আমরা প্রবেশ করলেই ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। ভিউয়ার্স, এই যে ঠিক এরকম একটি ইন্টারফেস আসার পরে ভিউয়ার্স আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন 2000 পয়েন্টেই কিন্তু আর্জেন্টিনা, ব্রাজিল, জার্মানি আপনার প্রিয় দলের জার্সিটি কিন্তু আপনারা বাই করতে পারছেন। তারপরে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই যে রাশিয়া, এই যে ভিউয়ার্স মুভ বিঙ্গো অফার, যেটাতে আপনারা এই দেখুন ভিউয়ার্স 200 পয়েন্টে মাত্র 200 পয়েন্টে গেট চান্স। 200 পয়েন্টে কিন্তু Xiaomi Redmi 5 জেতার অত্যন্ত ভালো একটি সুযোগ। চলুন ভিউয়ার্স আমরা এটার ভিতরে দেখি, আমরা আপনাদেরকে বাই করে দেখাবো। ভিউয়ার্স, এই যে দেখুন এইগুলো আপনারা পড়ে নিতে পারেন। একটু ভিডিওটা পজ করে হলেও আপনারা এটা পড়ে নিন, এটার ভিতরে কী আছে। ভিউয়ার্স, আমি একটু পড়ে দিচ্ছি। এই কুপনটি কেনার মাধ্যমে আপনি Xiaomi Redmi 5 পাওয়ার প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন। ভিউয়ার্স, এটার মানে হচ্ছে আপনারা যদি এই টিকনটি কিনেন তাহলে আপনার সামনে একটা ড্র অনুষ্ঠিত হবে। সেটি হচ্ছে 9 তারিখে বিকাল 3টায় তাদের নিজস্ব ফেসবুক পেজে। তাদের ফেসবুক পেজটা হচ্ছে মুভ এশিয়া লিখে আপনারা সার্চ করলে প্রথম যে এটি আসবে সেটি হচ্ছে মুভ এশিয়া। তো আপনি যদি এটা নিতে চান তাহলে আপনাদের ন্যূনতম 3 জন রেফারেল করতে হবে। যেমন আমি আপনাদেরকে আমার রেফারেলে যদি কাজ করতে চান তাহলে আপনারা এই যে এখান থেকে এই যে আপনারা ভিউয়ার্স, তাহলে আপনারা এই যে এই কোডটি দিবেন আপনাদের রেফারেল ভিউয়ার্স। আপনারা কীভাবে কোডটি দিবেন আমার এই কোডটি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা এই কোডটি দিতে চাইলে আপনাদেরকে চলে যেতে হবে মেনু বারে যে এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রমোটেশনে যে ভিউয়ার্স দেখবেন যে এই যে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেসে আসার পরে ভিউয়ার্স এই দেখেন এখানে লেখা থাকবে যে ডিসকাউন্ট অ্যাড কুপন। এখানে যে ভিউয়ার্স আমার এটি দিয়ে দিবেন। আমার কুপন কোডটি হচ্ছে 6i1n90। ভিউয়ার্স, আমি আবারও বলছি 6i1n90। ভিউয়ার্স, আপনারা আমার এই কুপন কোডটি দেওয়ার সাথে সাথে আপনারা 100 পয়েন্ট ফ্রি পেয়ে যাবেন। ভিউয়ার্স, তাহলে আর 100 পয়েন্ট দরকার পড়ে, আর 100 পয়েন্ট আপনার অন্য কোনো বন্ধুকে রেফার করিয়ে আপনারা আর 100 পয়েন্ট আপনাদের অ্যাকাউন্টে যোগ করে নিয়ে ভিউয়ার্স আপনারা আপনার Redmi 5-এর প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। ভিউয়ার্স, Redmi 5-এর প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যদি আপনি জিতেও যেতে পারেন, বলা যায় না ভিউয়ার্স আপনার কার ভাগ্য কীরকম, যে আপনি জিতে যেতে পারবেন। ভিউয়ার্স, আমার কুপন কোডটি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই যে আমার কোডটি 6i1n90। ভিউয়ার্স, এই কুপন কোডটি দিয়ে আপনারা প্রমোট কোডটি দিয়ে আপনারা আমার রেফারেলে ঢুকেন, আপনারা 100 পয়েন্ট ফ্রি পেয়ে যাবেন। ভিউয়ার্স, সো এখান থেকে আরও কিন্তু নতুন একটি অফার দিয়েছে, যেটা হচ্ছে মোটরসাইকেল জিতে নেওয়ার সুযোগ। ভিউয়ার্স, এই দেখুন 500 পয়েন্টেই কিন্তু আপনারা আকর্ষণীয় একটি নোটবুক ফ্রি পাচ্ছেন। এই যে iPhone X ফ্রি। তারপর ভিউয়ার্স 500 টাকার সব ভাউচার। ভিউয়ার্স, আপনারা যদি 1000 পয়েন্ট আর্ন করে থাকেন, 1000 পয়েন্ট আর্ন করার পরেই কিন্তু আপনারা ওদের নিজস্ব যে ওয়েবসাইটটা আছে সেখান থেকে আপনারা 500 টাকার যে কোনো ধরনের মোবাইল ফোন বা যে কোনো ধরনের পণ্য ওদের কাছ থেকে বাই করতে পারবেন। 16,000 পয়েন্ট হলেই কিন্তু আপনারা ঢাকা টু কক্সবাজারের একটি টিকিট পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই যে দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই মোটরসাইকেলটি। ভিউয়ার্স, একটু অপেক্ষা করুন, আমি খুঁজছি। ভিউয়ার্স, এই যে আপনারা সরাসরি চলে যাবেন ইলেকট্রনিক্সে যাওয়ার পরে ভিউয়ার্স এই যে ভিউয়ার্স এই দেখতে পাচ্ছেন iPhone X 32GB মেমোরি। ভিউয়ার্স, বিভিন্ন ধরনের গিফট কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, বিভিন্ন ধরনের গিফটই কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এই যে দেখুন TVS মোটরসাইকেল, যেটা TVS মোটরসাইকেল 100cc
সেটা হচ্ছে আপনার 6 লাখ পয়েন্ট হলে আপনারা 100 সিসিটা পাবেন। 6 লাখ পয়েন্ট হলেই কিন্তু আপনারা 100 সিসির টিভিএস মোটরসাইকেলটা বাই করতে পারবেন। তারপরে ভিউয়ার্স এই যে একটা দেখুন, এটা কিন্তু অনেক সহজ হবে আপনাদের জন্য। 3,50,000 3,50,000 হলেই কিন্তু আপনারা এক্সেল 100 এই মডেলটির ইটি পেয়ে যাবেন। এক্সেল 100-এর যে মোটরসাইকেলটি আছে টিভিএস কোম্পানির, এটি কিন্তু আপনারা বাই করে নিতে পারবেন। তারপরে ভিউয়ার্স 5,000 পয়েন্ট হলে কিন্তু একটি ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি পেয়ে যাবেন। 5,000 পয়েন্ট হলেই কিন্তু ফ্রিল্যান্সিং কোর্সে আপনারা ভর্তি হতে পারবেন। ভিউয়ার্স তো আজ এই পর্যন্তই। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করতে তো ভুলবেনই না। আর যে কোনো ধরনের যে কোনো সমস্যা হলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স চলুন যদি আমার রেফারেলে কেউ ঢুকেন তাহলে আমার এই যে রেফারেল কোডটিও আমি কিন্তু আপনাদেরকে ডিসক্রিপশন বক্সেও আমি দিয়ে দেবো। ডিসক্রিপশন বক্সে চেক করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার রেফারেল কোডটি। ভিউয়ার্স আজ এই পর্যন্তই। আজ আর কথা না বেরিয়ে আমার ভিডিওটি শেষ করতে চাইছি। থ্যাংক ইউ, আর আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।